হ্যালো এভরিওয়ান। তো কে কে কাঁকড়া খাইবেন চলে আসেন। খুব শখ হয়েছে আমার ভাইয়ের কাঁকড়া খাওয়ানোর, তো কাঁকড়া লই আইছে আর কি। এবার দেখেন কাঁকড়া একটার পর একটা বাইরিতে দেয়, এই যে দশে ধইরা আবার লইতেছে। এবার শাড়ির মধ্যে রাখবো যে নে হিডাও তো বাইরে যাবো গা। তো হিডাও বাইরে যেতেছে অগল, তো ওই শাড়ির থেকে খুললে ফেরে যেতেছে, কিন্তু মনে হয় এটা লবণ দেওয়ানোর দরকার আছে, তো লই গেল গেলে এটি। তো এবার যে কাঁকড়াটির যারা রাখতেছে এটি তো আর থাকতেছে না, এটা তো সুইটটা মুইটা যাইতেছে এন দিয়া এত কাঁকড়া খাওয়ানো শখ হয়েছে নে। এবার তুই নিজে নিজে করে দিল একটা ফা ভাঙ্গিয়া, এবার হাত ভাঙ্গিয়া, বাপরে বাপ এটিরে ভাঙ্গিয়া সুঙ্গিয়া এক কান করে লাইতেছে। ওই আনতে দৌড় মারে দে এটা দে দে, রাগ উঠছে, এবার অগলটা ভাঙ্গা লাইতেছে হাত পা। এবার এটারে দিয়ে রাখছে ভাইয়ের নিচে, এটা নিয়ে জাগা তোরে যে কামড় দে না ভাগ্য পালা, কামড় দিলে নেতি বুঝলি ইলে। এবার দর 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 সবটি যাইতাছে গা একটার পর একটা। এবার হাড্ডি মাড্ডি ভাঙ্গা লাইতাছে এই দিনের, তোরে জানি কোন দিন রে এমন করে হাড্ডি মাড্ডি বাংলা তুই গীতাছে করলিলে খুব খাওয়ানোর যে শখ হয়েছে। এবার তুই ই কর, আমি কোনো দিন তো খাইছি না। ওই আমার সামনে আইছে একটা বাঘা, এটার বাঘা কথা আমার কামড়ায় আমরা একখান করবো। ওই দে দুই বন্ধু বান্ধবী একবারে গলাগলি করতেছে। নে এবার তিনটা বান্ধবী, আরে আমরা তিন বান্ধবী নিডি এমন ঝগড়া লাগে। ওই একটা বাঘে এবার বাগদাছে ওই দেখ সাইড কিনার দিয়ে কিলিকিলি করতেছে, এইডি এতে যাইতেছে গাইডি, ওই দিয়ে একটা যাইতেছে গাড়িটা তো আমার পায়ের সামনে আইতেছে। আরে বন্ধু তুমি কই যাও? এবার এটার পা ভাঙ্গা দিছে, হাত ভাঙ্গা দিছে যা। এবার কইতে আছে এটা বালা কইরা বলে আমি না দিছিনি কামড় ভালো হয়েছে, এটির লগে যুদ্ধ করারও করবি তুই, কামড় খাইবি, একে রক্ত রক্ত বাড়ি করলে চিনি দেওয়া হাত পা ভাঙ্গা লাইতাছ হচ্ছে, এর লেগে তোরা কামড় দিছে। একটু না একটু তো কামড় খাইতেই লাগবো। ইডিরে এই খাওয়ানোর লেগে আছে তুই অত অস্থির হইছ। আর দুই বন্ধু বান্ধবী এন কিতা করতাছে গো, এক লগে যাইতাছে গাই দিনে মনে করছে ভাগ্যা যাইব গা, কুল পাইতো না আর টিকা। এবার চিন্তা করো তোমরা।